দিগার শ্রদ্ধা করতাম সেই বৌদি অপবাদের যন্ত্রণা জমি অপবাদ দিয়ে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। আমার গর্ভধারিণী মা দিব্যি দিয়েছিল আমি তার সামনে গেলে তার মরা মুখ দেখতে হবে। সেই থেকে আর বাড়ি ফিরে যাওয়া হয়নি। মা বাবা কেমন আছে আমি জানি না। ঈশ্বরের কাছে সর্বদা প্রার্থনা করি আমার মা বাবাকে তুমি ভালো রেখো। দুর্বা যাকে আমি ছোটবেলা থেকে ভালোবাসতাম, যাকে নিয়ে আমি ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলাম, বিপুল বন্ধু হয়ে চক্রান্ত করে আমার জীবন থেকে দুর্বাকে কেড়ে নিয়েছিল। একদিন কাকাবাবুর সঙ্গে আমার দেখা হয়েছিল। কাকাবাবুকে আমি জিজ্ঞাসা করেছিলাম দুর্বা কেমন আছে। কাকাবাবু তখন আমার হাত দুটি ধরে কেঁদে কেঁদে বলল, দুর্বা মোটেই ভালো নেই। বিপুল চক্রান্ত করে তার পদে হিংসা চরিতার্থ করতে দুর্বাকে বিয়ে করে তার উপর নির্মম নির্যাতন চালাচ্ছে। অর্থলোভে মত্ত হয়ে দুর্বাকে দিয়ে অর্থ উপার্জন করার জন্য দুর্বাকে জোর করায় দুর্বা রাজি হয়নি। তাই একদিন বিপুল দুর্বার শীতের সিঁদুর জোর করে নাকি মুছে দিয়েছে। কথাগুলো বলে কাকাবাবু খুব কাঁদছিল। আমি কাকাবাবুকে বলেছিলাম, কাকাবাবু দুর্বার জীবনে আমি নতুন করে সাজিয়ে দেব, দুর্বার বিপদে আমি বন্ধু হয়ে পাশে দাঁড়াবো। আজ সকালে রাস্তা দিয়ে হাঁটছিলাম, তখন বিপুলের সহচার বাদল এসে আমাকে জানালো গাড়ি অ্যাক্সিডেন্ট করে বিপুল হাসপাতালে রয়েছে। ছুটতে ছুটতে গেলাম হাসপাতালে, গিয়ে দেখি বিপুল কাঁদছে। ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু বিপুলের কি হয়েছে? ডাক্তারবাবু বললেন গাড়ি অ্যাক্সিডেন্ট করে বিপুল বাবুর চোখ দুটো নষ্ট হয়ে গেছে। আমি ডাক্তারবাবুকে বললাম তাহলে বিপুলকে আর দেখতে পাবে না? ডাক্তারবাবু আমাকে তখন বললেন বিপুল বাবু দেখতে পাবে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি দুটি চোখ দান করে। আমি ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু আমি সংসার বিতাড়িত একজন মানুষ, পথে পথে ঘুরে বেড়াই, আমার চোখের বা কি মূল্য আছে? আপনি দয়া করে আমার চোখ দুটি অপারেশনের মাধ্যমে বিপুলকে দান করুন। ডাক্তারবাবু রাজি হচ্ছিলেন না। অনেক অনুনয় বিনয় করবার পর ডাক্তারবাবু আমার চোখ দুটি অপারেশন করে বিপুলের চোখে বসিয়ে দিয়েছে। আমার চোখ দিয়ে বিপুল দুর্বাকে দেখবে, আর সেই চোখের মধ্যে সারা জীবন বেঁচে থাকবে আমার ভালোবাসা। আমি পথে পথে ঘুরে বেড়াবো, আর যখনই দুর্বার কথা মনে পড়বে তখনই আমি গেয়ে উঠব, সব কিছু ফেলেই যদি তোমার আগে চলে যাই, তুমি কেঁদো না, জীবনের পরেও আমি তব পথ চেয়ে রব, তুমি ভেবো না